দুষ্টু ছেলেদের গুরু নগরব জেমস। তার নাম শুনলেই ভক্তদের উন্মাদনা বেড়ে যায়। গুরু হিসাবে খ্যাত জেমসের গান মানেই শ্রোতাদের সীমাহীন উচ্ছ্বাস। আর তিনি যখন কনসার্টে গিটার হাতে গাইতে শুরু করেন, তখন সামনে থাকা হাজারো ভক্তের হৃদয়ে ঝড় ওঠে। প্রিয় গায়কের সঙ্গে কণ্ঠ মেলান সবাই, সেই ভক্তদের জন্য নতুন গান নিয়ে আবারও ফিরছেন তিনি। এবারের ঈদ উল ফিতরের চাঁদ রাতে নতুন গান নিয়ে আসছেন নগর বাউল খ্যাত শিল্পী জেমস। গানটির শিরোনাম সবই ভুল। সোমবার গানটির আনুষ্ঠানিক প্রকাশের তারিখও ঘোষণা করা হয়েছে। এই উপলক্ষে এক সংবাদ সম্মেলনে মাহফুজ আনাম জেমস বলেন, প্রথম গানের শ্রোতাদের প্রতিক্রিয়ার কথা মাথায় রেখে সময় নিয়ে দ্বিতীয় গানটি করা হয়েছে। বসুন্ধরার আন্তরিকতা এবং কাজের স্বাধীনতা ছিল বলেই সময় নিয়েছি ভালো কিছু উপহার দেওয়ার জন্য। ভবিষ্যতে আরও কিছু একক গান তাদের সঙ্গে করব। গানটি চাঁদ রাতে একটি অনলাইন প্ল্যাটফর্মে শ্রোতাদের জন্য উন্মুক্ত করা হবে।